चंड दैत्य दर्पघ्ने चंडी के प्रणताय में रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। দেখতে দেখতে এসে গেল পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এবার আবাহনকে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার পালা। তবে আজকে আবাহনের এই শেষ দিনেও আমার সহযোগী শিল্পীরা পাশে রয়েছেন, সমৃদ্ধ করেছেন এই মঞ্চ। এটুকুই প্রাপ্তি। টানা 5 দিন ধরে যারা এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থেকেছেন তাদের সকলকে জানাই আমার মন থেকে ভালোবাসা। হ্যাঁ, সৃজনী অভিধানের হয়তো সেই হিসেবে দেখতে গেলে মুখ আমি পারিজাত, তবে পর্দার পিছনেও তো থেকে যান অনেকে, যাদের ছাড়া কখনোই সম্ভব হতো না আবাহন, কখনোই সম্ভব হতো না আমার পক্ষে এগিয়ে যাওয়া। তেমনই একজন আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং ভালোবাসার মানুষ সুমিতাভ, তেমনি আরেকজন যিনি কলকাতায় একলা থাকলেও মনে প্রাণে সেই আমার জীবনের প্রথম ক্ষণ থেকে রয়েছেন আমার সাথেই, আমার বাবা। আরেকজনের কথাও না বললেই নয়, যদিও তিনি আজ হয়তো নেই, তবু ওই না থাকার মধ্যে দিয়েও তিনি দিয়ে চলেছেন আমায় অফুরান ভালোবাসা। আমার মা, যার আগ্রহেই আমার এই সৃষ্টি করে চলার পথে আসা সেই প্রথম দিন থেকে। অবশ্যই ধন্যবাদ জানাই সেই সকল কলাকুশলীকে, সেই সকল শিল্পীদের যারা পাশে থেকেছেন আমার টানা 3 বছর ধরে আবাহনকে এমন সুন্দর এক রূপে সাজিয়ে তোলার জন্য। হয়তো ভবিষ্যতে আবাহন নিয়ে আর আসবো না আপনাদের সামনে, তবে কথা দিয়ে গেলাম আমার এই চলার পথে থামবো না আমি কখনোই। সকল প্রতিকূলতার মধ্যেও এগিয়ে যাব আপনাদের সকলকে পাশে নিয়েই। আজ আবাহনের শেষ দিনে ভাগ করে নিচ্ছি আমারই লেখা একটি কবিতা। প্রথমে জানাবেন কেমন লাগলো, আর না জানালেও আমি ঠিক জানি আপনাদের মনে কিছুটা হলেও টোকা দিয়ে গেছে আবাহন। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। আজ বরং গল্প বলবো আবাহনের, যার অঙ্গে প্রত্যঙ্গে বাসনা অমৃত ছোঁয়ার, যেখানে আশার আলোরা দোলে কাশফুলেদের নিঃশ্বাসে, আর নীল ব্যাপ্তি জুড়ে গন্ধ লাগে শারদিয়ার। আজ সেই সড়কটা খুঁজবো আবার, গহন গভীর অরণ্যে যে হারায় সব আড়াল করে চিরকালীন। ভেজা তুলোয় জমছে দেখো পান্নাদের অনন্ত বাহার, জ্যোৎস্না পরি প্রজ্বলিত হয় যার গহনে নিশিদিন। আজ সেই চোখ আঁকবো যত্ন নিয়ে ভালে, যার দুটিতে পড়ে দ্বন্দ্ব, ঘুম ভেঙে ওঠে আশ্বিনের সকাল। শিউলি ফুলের কাঁকন গড়ব আলো ফোটার আগেই, ঢাকের কাঠিতে আঙুল ছোঁয়াবো, তুষ্ট হবেন মহাকাল। আবাহনের গল্প এমন করি চলবে অহরহ, আমি বলি বা লিখুক প্রারম্ভ প্রতিবার। সবাই বলে আমি নাকি দেবী, বোকা তারা। পুজোর দিনেও খেতে না পাওয়া গ্রামের ওই ছোট্ট মেয়েটা জানে আমি আসলে তারই জমানো ঝুটো মুক্তোর হার।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। চলে যাব এবার আমাদের প্রথম শিল্পীর কাছে। সিডনি অস্ট্রেলিয়া থেকে আমাদের সঙ্গে আজ যুক্ত হয়েছেন তনিমা ব্যানার্জি। তনিমার পরিচয় তিনি একজন সায়েন্টিস্ট, কিন্তু বিজ্ঞানের পাশাপাশি তিনি সমমর্যাদা দেন তার শিল্পকে, শিল্প চেতনাকে, সৃজনশীলতাকে। তাই তিনি সৃষ্টি করেছেন বন্দনা কালচারাল স্কুল। আজ তিনি আমাদের সঙ্গে আবাহনের এই মঞ্চে, আবাহনের এই বিদায় বেলায় ভাগ করে নিতে চলে এসেছেন তার নিজের একটি নৃত্য চেতনা। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। तब अचिंत रूप चरित महिमा, तब अचिंत रूप चरित महिमा, तब अचिंत नव शोभा नव ध्यान रूपायित प्रतिमा, आओ तब अचिंत रूप चरित महिमा, तब अचिंत विकसिल ज्योति प्रीति मंगल बरुणे, तब अचिंत रूप चरित महिमा, तब अचिंत तुमी साधन धन ब्रह्म बोधन साधने, रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। আমাদের পরবর্তী শিল্পী কলকাতা থেকে প্রখ্যাত সাহিত্যিক এবং কবি অদিতি বসু রায়। অদিতিদের কবিতা বারবার আমরা উদযাপন করেছি আবাহনের এই মঞ্চে, এইবারেও তার ব্যতিক্রম নয়। অদিতি ভালোবাসেন আমায়, নিজের বোনের মতন স্নেহ করেন, আর এটুকুই আমার কাছে বিশাল প্রাপ্তি। আর সেই প্রাপ্তির সূত্র ধরেই বারবার তার কাছে আবদার করি, দিদি কবিতা দিও তোমার, এই বলে। তিনি আশাহত করেন না কখনো, এইবারও যেমন করেননি। চলে যাই তাহলে আমরা সরাসরি বরং অদিতির দির কাছে, শুনে নিতে তার সেই কবিতা। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। নমস্কার, আমি অদিতি বসু রায়। সবার আগে আমি অস্ট্রেলিয়ার যে সমস্ত বাঙালিরা থাকেন এবং যারা বাংলা ভাষা ভালোবাসেন তাদের সবাইকে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। একটা কবিতাই আমি পড়ব, জীবনের নাম শাহরুখ। চলে যাই বলে মেঘেরা বসেও থাকে, বৃষ্টি কখনো পরোয়া করেছে কাকে? তোর টি শার্টে ছেঁড়া বোতামের নামে আমিও ফিরেছি চলে যাওয়া লেখা খামে। ফেরার গল্প সহজই বলেছে ওরা, যাওয়ার পথটি বাঁশির অঙ্গনে ঘেরা, ক্যাকোফোনিময় কলকাতা জোড়া ঘুরি, ওড়াতে জানিস ভুলে যাওয়া কস্তুরী। গল্প এমনই ভাঙা দেরাজের কোণে রয়ে যায় যথা ডিলিটেড সেলফোনে, নম্বর সব হারানো রিংটোন, ভুলে থাকা লেখা, ছিঁড়ে ফেলা সব খাতা। ফিরে তো আসেই বৃষ্টিপ্রবণ ছাতা, গুড বাই বলে দেখা করে বর্ষায়, স্মৃতি তো তারই, মনে রাখা তারই দায়। এড়ানো যাবে না, এড়ানো যায় না তাকে, বিচ্ছেদ থেকে শ্রাবণের রাস্তাকে। কি নামে ডাকতো, কতটা বাস্ত তোকে,
ভুলে যায় কেউ চুমু নেয়া পিঁপড়োকে। তোর নামে আজ স্মারনফ খাই দুটো, তোর সঙ্গে এক্সিট পাই শীত। এখন আদরি তুমি ডাকে চুমু যায় নায়াগ্রা থেকে ভাসমান পদ্মায়। ছেড়ে গেলি বলে বেঁচে গিয়ে জানলাম জীবনী আসলে শাহরুখ খান। দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। এবার লেসোথো সাউথ আফ্রিকা থেকে ডেকে নেব আমার আরেক বড় কাছের মানুষ মাসুম হাসান ভাইকে। দাদা নিজে একজন প্রখ্যাত কবি এবং বাচিক শিল্পী। নানাভাবে বাংলা ভাষার সঙ্গে যুক্ত থেকেছেন, কাজ করে চলেছেন বাংলায় শুধুমাত্র ভাষাকে ভালোবেসে। আজ দাদা নিজেরই লেখা একটি কবিতা আমাদের সঙ্গে ভাগ করে নিতে চলে এসেছেন আবাহনের পর্দায়। ডেকে নিচ্ছি মাসুমদাকে, তারই অনবদ্য সৃষ্টির অভ্যন্তরে ডুব দেওয়ার বাসনায়। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। দাও, আরো আরো দাও, হতে পারো নিঃস্ব, হারিয়ে সর্বস্ব, তাও দাও। ভালোবাসা দিলে উজাড় করে দাও, ঘৃণা করতে চাইলে করো চরম ঘৃণা। আঘাত করবে করো, শক্তিবত্তায় প্রচণ্ড আঘাত। নড়ে উঠুক শরীরের কঙ্কাল, উঠে যাক ছাল বাকল। পোড়াবে পোড়াও, বাত্তা চুল্লির উত্তাপে ভস্মীভূত হওয়ার আগে নিভে না যায় যেন আগুন। জল দেবে দাও সুশীতল, সর্বস্ব ভেসে যাক সবুজাভ শ্যাওলার মতো বেনো জলের তোড়ে। চলে যাবে যাও, কে আটকাচ্ছে? সেই অন্তরিক্ষে যাও, দূরবীক্ষণে খোঁজ মেলে না যেখানে। ভালোবাসো যদি নিঃস্ব হও, উজাড় করে ভালোবেসে হও পথের ভিখিরি। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। এবার ডেকে নেব আরেক কবিকে, যিনি শুধু নিজেকে শব্দের মাধ্যমে প্রকাশ করেন না, প্রকাশ করেন তার নিজের তোলা ছবিদের মাধ্যমেও। রিঙ্কু কর্মকার চৌধুরী সবকিছু সামলে শারীরিক অসুস্থতার মধ্যেও সে এইভাবে যে দুটি কবিতা এবং এতগুলি ছবি আমাদের উপহার দিয়েছে, তার জন্যে অসংখ্য ধন্যবাদ রিঙ্কু। এভাবেই পাশে থেকো সবসময়। রিঙ্কুর সেই দুটি কবিতা এবং তাদের সাথে সামঞ্জস্য রেখে তার তোলা ছবিদের সঙ্গে চলুন তাহলে আলাপ করে নেওয়া যাক। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। একদিন অরণ্যের স্বপ্ন দেখি, অথচ কোনোদিন অরণ্যে যায়নি। সামান্যতম সমুদ্র দেখতে দীর্ঘ 25 বছর লেগেছিল। ছোট মুক্তোর মালার মতো জড়িয়ে ধরা স্বপ্নদের কোনো ছায়া থাকে না। তারা নির্ভার নিদারুণ পৃথিবীর সমস্ত মিথ্যের মতো, মৃত্যুর মতো অনিবার্য, অনির্বাণ। বিশ্বাস করো, আমি কিন্তু কোনোদিন অরণ্য দেখিনি। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো। দুর্বিনীত মুহূর্তে তোর সাথে আমার দেখা হয়। এখন তুই আর আমার প্রাক্তন প্রেমিক নোস, নিদেন পক্ষে বন্ধুও না, অন্য কারোর চাতক জল তুই। দু চোখ ভরে 16তম প্রেমিকার সংসার সাজাস। মহত্বের লক্ষণ সারা শরীরে বহন করে আয়নার সামনে দাঁড়িয়ে ডিপ্রেশন গিলে নিস। ব্যারিটন গলায় বিষাদ তুলে নুবজ ঘাড়ে ঝুলিয়ে নিস বিরহের বস্তা। কাঁপতে কাঁপতে পৌঁছে যাস কলেজ স্ট্রিট।
কফি হাউস কিংবা বইপাড়ায় গলগলিয়ে ফুসফুস পুড়িয়ে নিস। তোর জন্য ইদানিং আর বৃষ্টিতে ভিজি না। অতীতে ভিজেছিলাম ভাবতে গাছের তলা দিয়ে হেঁটে যাই, কখনো গন্তব্য পাই, কখনো এমনি হেঁটে ঘুরি গোটা উত্তর 24। এখনো পড়ে আছে পরিত্যক্ত রেল লাইন, গাছেদের ছায়া, আর যা কিছু বলার নয়। অমীমাংসিত প্রেম অনেকটা টানেলের মতো, অন্ধকার সরে গেলেও ছায়াটা থেকে যায়। সেই ছায়ায় ভিজে যায় আমাদের সার্কুলার সংসার। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। এবার ডেকে নিচ্ছি আরেকজন বাচিক শিল্পীকে, ভারতবর্ষ থেকে যিনি যোগ দিয়েছেন আজ আমাদের সঙ্গে আবাহনের এই মঞ্চে, সুরশ্রী দত্ত। সুরশ্রীদির একেবারে শেষ মুহূর্তে আসা এই ভিডিওটি সত্যি বড্ড ভালো লেগেছে আমার। আশা করি তা মনে ধরবে আপনাদেরও। ডেকে নিচ্ছি সুরশ্রীদিকে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। নমস্কার। পূজাবার্ষিকী আবাহন শীর্ষক অনুষ্ঠানে সৃজনী অভিধানে আমি সুরশ্রী দত্ত ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের হুগলি জেলা থেকে আমন্ত্রিত। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি পারিজাত ব্যানার্জি মহাশয়কে জানাই আমার আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। সেই দুর্গোৎসবকে কেন্দ্র করে বাঙালি আনন্দে মাতোহারা হয়। এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে যে প্রতিমা গড়া, প্রতিমায় রং করা বা ঠাকিরা তাদের যে নিরলস পরিশ্রম করে একটা প্রতিমা গড়ে তোলে, তাদের অবদান অনস্বীকার্য। কিন্তু আমরা তাদের কথা প্রায় ভাবি না বললেই চলে। সেই রকমই একটি কবিতা, ডাক সাজ প্রতিমায় রং দেয় অভিরাম পাল। বাড়ি ভাড়া বাকি কয় মাস, তবু রুগ্ন ক্লান্ত দেহটুকু ঘিরে অত্যাশ্চর্য আবরণ নিয়ে ঘোরে তালি দেওয়া অস্তিত্বের সামগ্রী সংগ্রহে অভিরাম পাল। লগ্নজারী কন্যা তার, স্ত্রীও ধোঁকে শাস্ত্রী, রেশা নানার করি বাড়ন্ত সংসারে, বাঁচবার অধিকার ধার করে কয়েক দিন চলে, তারপর অনিবার্য শেষ হয়ে যাওয়া। এই তো সেদিন তার ছোট ভাই মারা গেল গুলি খেয়ে রাস্তার মোড়ে। ওদিকে অনেক রাত্রে ফেরে একদা সুন্দরী তার বোন, তনিমাকে চেনে সব পাড়ার মস্তান। অত্যন্ত পঙ্কিল ঘিন্ন জীবনের ফেনপুঞ্জ পণ্য দেহ ঘিরে অবিরাম ঘূর্ণাবর্তে রাজি। ইতিমধ্যে আকাশ কি ফর্সা হয়ে ওঠে। নীল নীল আকাশের গায়ে লাগে কাশফুল মেঘ। ছোট ছোট সারি সারি আশ্বিনের বাৎসরিক সমারোহ ভেসে ওঠে চোখে। ঠাকিরা বায়না নেয়, স্কুলের উদ্গ্রীব ছেলে মেয়েদের শিরদাঁড়া বেয়ে ছুটে শিরশিরিয়ে ওঠে। খেলা খেলা অন্ধকারে আলো, ভাঙা দালানের কোণে উঠোনের ঘাস ওটা ফুটে। স্টেশন, ট্রেনের বাঁশি, পোড়া কয়লার ধোয়া গন্ধ, পাহাড়ের বাঘ ঘুরে, পদ্মবিল, এইসব চালচিত্র নিয়ে গহনা নৌকো করে প্রতিমারা বৃত্তিগৃহাহীন। দ্রুত টোকা পড়ে যায় ভাঙা দরজায়। সামন্তবাড়ি পেয়াদাটা বায়না নিয়ে আসে, মোটা থাম পুজোর দালান। ভুলে গেল আজ কাল পরশুর কথা, ভুলে গেল অনশন অর্ধাসন, বিরোধ বিদ্রোহ আর মিছিলের সব ভুলে গিয়ে আসে আশ্বিনের সোনার সকাল। সব ভুলে গিয়ে আসে আশ্বিনের সোনার সকাল, আশ্বিনের সোনার সকাল, আশ্বিনের সোনার সকাল। ধন্যবাদ, নমস্কার। দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। এবার ডেকে নেব আমার সেই বড় আদরের দিদি
মুম্বাই থেকে প্রখ্যাত সঙ্গীত শিল্পী মমতা রায়কে, যার পরিচয় আর নতুন করে নাই বা দিলাম। দিদি যেভাবে আমাদের এই অনুষ্ঠান সমৃদ্ধ করেছেন তার ভিন্ন স্বাদেরই গানগুলি দিয়ে, তার তুলনা তিনি নিজেই। ডেকে নিচ্ছি মমতা দিকে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। যতই আলো জেলেছিলাম, নামের রাত পোহাতে সব নিভিয়ে ফেলেছিলাম। মাগো তুই আসবে বলে যতই আলো জেলেছিলাম, নামের রাত পোহাতে সব নিভিয়ে ফেলেছিলাম। কৈলাসে মা ফিরলি তুই সকল কথা ফেলে রেখে, মন পড়ল কোথায় বাবু তোর ওই মুখ দেখে দেখে। চালচিত্রের সামনে প্রদীপ একটি মাত্র জেলে রেখে, ভাবছি মা তোর রূপের আলো যুগে যুগে মন ভোলালো। মন খারাপের ঢাকের বলো কোন খেয়ালে মন দোলালো। মাগো তুই আসবে বলে যতই আলো জেলেছিলাম, নবমের রাত পোহাতে সব নিভিয়ে ফেলেছিলাম। বিদায় দেওয়ার আগে মতন গাল দুখানি ছুঁই, আসছে বছরে শরতে আবার আসিস তুই। আসছে বছরে শরতে আবার আসিস তুই। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। আমাদের পরবর্তী শিল্পী কলকাতা থেকে মন্দিরা ঘোষ। মন্দিরাতেই একজন প্রখ্যাত বাচিক শিল্পী। তার লেখা কবিতাও অবশ্য বেশ জনপ্রিয় পাঠক মহলে। আজ তিনি আমাদের সঙ্গে ভাগ করে নিতে চলে এসেছেন এক অনন্য আবৃত্তি। ডেকে নেব তাহলে মন্দিরা দিকে, শুনে নেব তাঁরই কণ্ঠে সেই অনবদ্য কবিতা। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। কবি শুভ দাশগুপ্তের কবিতা শারদিয়া। গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম, ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ ধাম। আকাশ ছিল সুনীল উদার, রোদ্দুরে টান টান। গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম। গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া, নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া। 7 পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর, নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর। এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো, সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো। স্কুল পালানো দুপুর ছিল, ছিল সঙ্গী সাথী, চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি। শারদিয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে, রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে। নবীন কাকা গরিব মানুষ, সদাই হাসি মুখে, নিবিষ্ট মন, ব্যস্ত জীবন, আপন ফোলা সুখে। হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা, দূর গায়ে তার ছোট্ট বাড়ি, ঠাকুর গড়েই বাঁচা। সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন, বন্যা হলো ভীষণ রকম, ভাসল যে জীবন। কত মানুষ ঘর হারালো, প্রাণ হারালো কত, গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত। ধানের জমি পাটের খেতে জল থই থই বান,
সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ। বর্ষা শেষে বন্যা গেল, জাগলো শারদ আলো, নীল আকাশে পুজোর ছুটে দিব্যি ডাক পাঠালো। কাশফুলেরা উঠল দুলে, শিউলি ঝরা দিন, পুজো আসছে রোদ্দুরে তাই বাজলো খুশির বিন। নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া, গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রাম জাগলো খুশির সারা। আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে। সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে, পুজোর আয়োজন তো সেবার নম নম করে। তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে, নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে। অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না, ওই ঠাকুরটি দেখতে চাইলে না, শুধু না। কৌতূহলে দিন গড়ালো, পুজো এলো কাছে, মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে। আমরা সবাই রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে, পূবের আকাশ মলিন, আলো ধীরে উঠছে বেড়ে। অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায়। চুপটি করে দরজা ঠেলে ভিতর পানে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে। চোখ আঁকা যেই সাঙ্গ হলো, নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন, দুহাতে মুখ ঢাকা। কাঁদছে শিল্পী, নীরব বিশ্ব, কুপির আলো ঘরে। নবীন কাকার পাষাণ হৃদয় কান্না হয়ে ঝরে। রাত ফুরলো, ভোরের আকাশ কৃপণ অল্প আলো। মুখ দেখলাম সেই ঠাকুরের, প্রাণ জুড়িয়ে গেল। কিন্তু একি, এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী, এ যেন এক ঘরের মেয়ে, চেনা জানা অতি। নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি, কেঁদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি। শ্রাবণ মাসে বন্যা হলো, গেল অনেক কিছু, মারণ ব্যাধি এলো তখন বানের পিছু পিছু। ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরলো, মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল। ঠাকুর গড়ি দুহাত আমার অবশ হয়ে আসে, সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে। দেখ না তোরা, দেখ না সবাই, চোখ আঁকা শেষ হলো। দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমলো। কোথায় গেলি মারে আমার, কোথায় তোকে পাই? মূর্তি গড়ে খুঁজি তোকে, মূর্তিতে তুই নাই। ষষ্ঠী এলে বোধন, দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে। জাগবে ঠাকুর, কিন্তু আমার মেয়ে ফিরবে কবে? কেউ কি কোনো মন্ত্র জানো? মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে। আমরা অবাক, মহালয়ার ভোরের শিউলি ঝরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে। দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। এবার ডেকে নেব কলকাতা থেকে আরেক প্রখ্যাত সঙ্গীত শিল্পীকে, সোমা চক্রবর্তী। সোমাদির গান প্রতিবারের মতোই এইবারও আবাহনকে সমৃদ্ধ করেছে তার নিজের ছন্দে। প্রতিবারই নানান ব্যস্ততার মধ্যেও
দিদি কিন্তু হতাশ করেন না, অবশ্যই ভাগ করে নেন তার নিজের ভালো লাগার কোনো একটি গান। চলে যাই তাহলে দিদির কাছে, শুনে নিতে তার সেই গান। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। রাতের বেলা গান এলো মোর মনে, তখন তুমি ছিলে না গো, ছিলে না, তখন তুমি ছিলে না মোর সনে। কাল রাতের বেলা গান এলো মোর মনে। যে কথাটি বলবো তোমায় বলে কাটলো জীবন নীরব চোখের জলে, যে কথাটি বলবো তোমায় বলে কাটলো জীবন নীরব চোখের জলে, সেই কথাটি আমার, সেই কথাটি সুরের উমানালে উঠলো জ্বলে একটি আধার খানে। তখন তুমি ছিলে না, তখন তুমি ছিলে না মোর সনে। কাল রাতের বেলা গান এলো মোর মনে। ভেবেছিলেন আজকে সকাল হলে সেই কথাটি আমার, সেই কথাটি তোমায় যাব বলে। ভেবেছিলেন আজকে সকাল হলে সেই কথাটি আমার, সেই কথাটি তোমায় যাব বলে। ফুলের উদাস সুবাস বেড়ায় ঘুরে, পাখির গানে আকাশ গেল পুড়ে।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। গানের সুর যখন একবার লাগে প্রাণে তখন মনে হয় তাই চলতে থাকুক, নিরাশ করব না। ডেকে নেব ভারতবর্ষ থেকে আরেক সঙ্গীত শিল্পীকেই, কাকলি রায়। প্রতি বছর কাকলি থেকেছে আমাদের সঙ্গে, ভাগ করে নিয়েছে তার গান। এইবারও অন্যথা ঘটেনি। কথা না বাড়িয়ে চলুন তাহলে ডেকে নেওয়া যাক কাকলিকে। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে ছোটে হাওয়া পাগল করা। এত আনন্দ আয়োজন সবই বৃথা देहि जयं देहि यशो देहि दिशो जय। কিছুদিন আগেই আলাপ হয়েছিল সিডনির আরেক দিদির সঙ্গে, শাওলি ভৌমিক বিশ্বাস, যিনি প্রথম দিন থেকেই এতটা আপন হয়ে গেছেন যে তাকে এই অনুষ্ঠানে আসার অনুরোধ না করে থাকতে পারলাম না। শাওলি সেই ভালোবাসার মর্যাদা দিয়ে
পাঠিয়ে দিয়েছেন তার নিজের গাওয়া একটি গান। ডেকে নেব আমরা তাকেই এবার আবাহনের এই মঞ্চে, শুনে নিতে তার কণ্ঠে শ্রুতিমধুর এই গানটি। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
यशो देहि दिशो जय। কলকাতা থেকে এবার আমাদের সঙ্গে রয়েছে দেবাশ্রিতা বাসু ভট্টাচার্য। গত 2 বছরের মতন সে আমাদের সঙ্গে এবছরও ভাগ করে নিয়েছে তার পছন্দের একটি সুপরিচিত হিন্দি গান। দেখুন তাহলে তার সঙ্গে আপনারাও গুনগুন করে ওঠেন কিনা। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। अधूरी आस छोड़ के, अधूरी प्यास छोड़ के, जो रोज यूं ही जाओगे तो किस तरह निभाओगे कि जिंदगी की राह में जो दिलों की चाह में कई मकाम आएंगे जो हमको आज़माएंगे। बुरा ना मानो बात का, ये प्यार है गिला नहीं, यही कहोगे तुम सदा कि दिल अभी भरा नहीं, नहीं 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 नहीं, कि दिल अभी भरा नहीं। अभी ना जाओ छोड़ कर, कि दिल अभी भरा नहीं। अभी अभी तो आए हो, अभी अभी तो, अभी अभी तो आए हो, बहार बन के छाए हो। हवा जरा बहक तो ले, नजर जरा बहक तो ले, ये शाम ढल तो ले जरा, ये शाम ढल तो ले जरा, ये दिन संभल तो ले जरा। मैं थोड़ी देर जी तो लूं, नशे के घोट पी तो लूं, नशे के घोट पी तो लूं। अभी तो कुछ कहा नहीं, अभी तो कुछ सुना नहीं। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। এবারে ডেকে নিচ্ছি ভারতবর্ষ থেকে মুনমুনদিকে, মুনমুন মিত্রকে। শুনে নিতে তার কণ্ঠে বড় প্রিয় এই গানখানি। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। নমস্কার, আমি মুনমুন মিত্র। আমি আজকে একটি আধুনিক গান গাইছি। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি
বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে ক্ষেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি। আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি। আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে 13 নদী 7 সাগরের জল, গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। वन्देहि जयं देहि यशो देहि दिशो जय। এবার এসে দাঁড়িয়েছি আমরা আবাহনের প্রায় শেষ মুহূর্তে। তাই আমার নিজের কাছের মানুষদের এবার না ডাকলেই নয়। ডেকে নিচ্ছি সোনারপুর থেকে আমার বাবাকে, চন্দন ব্যানার্জি। বাবা এবার আমাদের সঙ্গে একটি কবিতা ভাগ করে নেবেন, তবে তার নিজের মতো করে। এই কবিতাটিও বড্ড পরিচিত আমাদের সকলের, কিন্তু এইভাবে কবিতাটি কি শুনেছি আমরা? মনে হয় না। ডেকে নিচ্ছি বাবাকে, কাব্যিক ছন্দে রম্য পরিবেশনার ঘ্রাণ নিতে। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। নমস্কার নমস্কার নমস্কার। আমি আজ আপনাদের সবাইকে আমার ছোটোবেলায় নিয়ে যাব। আমার ছোটোবেলায় বাড়িতে প্রায় সবসময় রেডিও বাজত, রেডিওতে গান শুনতাম। এছাড়া বাইরে বেরোলো মাইকে গান শুনতে পেতাম, পথে ঘাটে কীর্তন শুনতাম, রাত্রে যাত্রা দেখতে যেতাম, সেখানেও গান শুনতাম। এইসব শুনে শুনে আমার ধারণা হয়েছিল যে কোনো কবিতাকেই ইচ্ছে মতো গানে কনভার্ট করে নেওয়া যায়, এবং যেভাবে গান গায় সেভাবে যদি আমি কবিতাটাকে গাই তাহলে সেটা গান হয়ে যাবে। এইটা ভেবে আমি প্রায় সব কবিতাকেই আমার ইচ্ছে মতো গানে কনভার্ট করতাম। তো এইরকম একটি কবিতাকে আমি কীরকম কনভার্ট করেছিলাম সেটাই আজ আমি আপনাদের সামনে দেখাবো। কবিতাটা আপনারা সবাই পড়েছিলেন ছোটোবেলায়, আমিও পড়েছিলাম। সুকুমার রায়ের লেখা গন্ধবিচার। এই কবিতাটা আমি অনেক আগে পড়েছিলাম, এখন বইটা আমার হাতের কাছে নেই। আমি যে কবিতাটা আবৃত্তি করব আমার স্মৃতি থেকে, তাই দু একটা শব্দ এদিক ওদিক হতে পারে, ভুলচুক হতে পারে, তাই প্রথমেই
ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং এই কবিতাটা আবৃত্তি করতে করতে শেষ দুটো লাইনে গিয়ে আমি যেভাবে এটাকে গানে কনভার্ট করেছিলাম ঠিক সেইভাবে গানে কনভার্ট করব। তাহলে শুরু করা যাক। সিংহাসনে বসল রাজা, বাজল কাসর ঘণ্টা, ছটফটি উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। রাজা বলেন, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো, দেখুন সুখে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র। নস্যি নিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল এগিয়ে এসো, শুকবে। কোটাল বলে, পান খেয়েছি, মশলা তাহে কর্পূর, তারই গন্ধে মুন্ডু আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ আমার সমস্ত গা করছে ঝিমঝিম, রাত্রে আমার বুখার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু মুদে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু, তাকেই ধরে শেষটা, বললে, রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলে, মারতে চাও তো ডাকাও না কেন জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটা যে 90, ভাবলে মনে ভয় কি আর, একদিন তো মরবই। সাহস এনে বলল বুড়ো, মিথ্যে তোরা বকছিস, শুঁকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলে, 1000 টাকা ইনাম পাবে সদ্য। এই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ, রইল অটল দেখল সকল, বিস্ময়ে বাগ বন্ধ। এইবার আমি গানের সুর দিচ্ছি। রাজ্যে হলো, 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 জয় জয়কার বাজলো কাসর ঢক্কা, ঢক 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 ঢক। রাজ্যে হলো, জয় জয়কার বাজলো কাসর ঢক্কা, ঢক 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 ঢক। বাপরে কি তেজ, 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 বাপরে কি তেজ বুড়োর হাড়ে পায় না যে সে অক্কা, বাপরে কি তেজ বুড়োর হাড়ে পায় না যে সে অক্কা, বাপরে কি তেজ বুড়োর হাড়ে পায় না যে সে অক্কা, বাপরে কি তেজ বুড়োর হাড়ে পায় না যে সে অক্কা। হরি বল, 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 হরি বল। নমস্কার। দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। আবাহন শেষ হবে, তবু থেকে যাবে তার রেশ। আর এমনই বহমানতাকে নিজের গলায় ফুটিয়ে তুলেছে এবার সুমিতাভ, আমার স্বামী, আমার বন্ধু, আমার পথ চলার একমাত্র কারণ। সুমিতাভর কণ্ঠে এই গানটি শুনতে শুনতেই বিদায় নিলাম এই বছরের মতো। জানিয়ে গেলাম আপনাদের সকলকে শুভ শারদিয়া। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সকলকে। দেখবেন যেন আবাহনের সুর যেন ফুরিয়ে না যায়। নিজেদের মতো করে পাশে থেকেছেন এতদিন। ভবিষ্যতে যা যা প্রয়াস, নতুনত্ব আপনাদের সঙ্গে ভাগ করতে চলে আসব, জানি তাতেও থাকবেন। আপাতত বিদায়, তবে এই বিদায় সততই সুখের প্রাপ্তির। দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়। অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া,
এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া। মুহূর্ত যায় জন্মের মতো অন্ধ জাতিস্বর, গত জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্মৃত অক্ষর। ছেঁড়া তাল পাতা পুঁথির পাতায় নিঃশ্বাস ফেলে হাওয়া। এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া। কালকে উটের ফনায় নাচছে লক্ষিন্দরের স্মৃতি। বেহুলা কখনো বিধবা হয় না, এটা বাংলার রীতি। ভেসে যায় ভেলায় বেলাও বেলায় কি সব দেহ নিয়ে। আগেও মরেছি আবার মরব প্রেমের দিব্যি দিয়ে। জন্মেছি আমি আগেও অনেক, মরেছি তোমারই কোলে। মুক্তি পাইনি শুধু তোমাকে আবার দেখব বলে। বারবার ফিরে এসেছি আমরা এই পৃথিবীর টানে। কখনো গাঙুর কখনো কোপাই কপোতাক্ষর গানে। গাঙুর হয়েছে কখনো কাবেরী কখনো বা মিসিসিপি। কখনো রাইন কখনো কঙ্গো নদীদের স্বরলিপি। স্বরলিপি আমি আগেও লিখিনি এখনো লিখি না, তাই মুখে মুখে ফেরা মানুষের গানে শুধু তোমাকেই চাই। তোমাকে চেয়েছি ছিলাম যখন অনেক জন্ম আগে। তথাগত তার নিঃসঙ্গতা দিলেন অস্তর আগে। তারি করুণায় ভিখারিনী তুমি হয়েছিলে একা একা। আমিও কাঙাল হলাম মারে কাঙালের পেতে দেখা। নত জানু হয়েছিলাম তখনো এখনো যেমন আছি। মাধুকরী হও নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি। ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পদ্মটাই। বিদ্রোহ আর চুমুর দিব্যি শুধু তোমাকেই চাই। আমার স্বপ্নে বিভোর হয়েই জন্মেছ বহুবার। আমি ছিলাম তোমার কামনা বিদ্রোহ চিৎকার। দুঃখ পেয়েছ যতবার যেন আমায় পেয়েছ তুমি। আমি তোমার পুরুষ আমি তোমার জন্মভূমি। যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা। কত সন্তান জ্বালালো প্রেয়সী তোমার আমার চিতা। বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই। আবার আসবো আবার বলবো শুধু তোমাকেই চাই। বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই। আবার আসবো আবার বলবো শুধু তোমাকেই চাই। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।